গাইজ এই মুহূর্তে আমি আমার বাসার ছাদে রয়েছি। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো সুন্দর সুন্দর খেলনার কালেকশন রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আমার বাসার ছাদে কিন্তু খেলনা খুঁজতে এসেছি। দেখো এখানে অনেক খেলনা রয়েছে। এখানেই কিন্তু খেলনার কালেকশনের শেষ নয়, আমি আজকে আরও অনেক খেলনা খুঁজবো। তাহলে চলো শুরু করি। গাইজ দেখো ওখানে আমরা একটি খেলনা খুঁজে পেয়েছি। এটা কি হতে পারে? ওয়াও গাইজ দেখো এখানে কিন্তু আমরা একটি খেলনা খুঁজে পেয়েছি। অনেক সুন্দর একটি টয়েস খুঁজে পেয়েছি আমরা। ওয়াও এটা কি? দেখো গাইজ এখানে আমরা একটি স্কুল বাস খুঁজে পেলাম। কিন্তু এখানে খুব চমৎকার একটি স্কুল বাস, বেশ বড় সাইজের একটি কালারফুল স্কুল বাস কিন্তু আমরা এখন খুঁজে পেয়েছি। দেখো কতটা সুন্দর এই স্কুল বাসটা, বেশ সুন্দর বেশ চমৎকার একটা স্কুল বাস আমরা এই মুহূর্তে খুঁজে পেলাম। তো এখন আমরা আমাদের এই স্কুল বাসটাকে আমাদের বালতির মধ্যে রেখে দিব। গাইজ দেখতেই পাচ্ছ আমরা এখন প্রথমত আমাদের এই খেলনাটাকে আমরা বালতির মধ্যে রেখে দিলাম। এখন আমরা আরও খেলনা খুঁজবো। গাইজ দেখো ওখানে আমরা আম গাছের মধ্যে কিন্তু আরও একটি বাস খুঁজে পেয়েছি। এই আম গাছের মধ্যে কিন্তু একটি বাস লুকিয়ে ছিল, সেই বাসটাকে আমরা খুঁজে পেয়েছি। এখন আমরা এই বাসটাকে উদ্ধার করব। তাহলে চলো শুরু করি। ওয়াও গাইজ দেখো আম গাছের মধ্যে কত সুন্দরভাবে এই বাসটা ঝুলে রয়েছে। গাইজ বাসটা কিন্তু এখানে আটকে আছে, যে করেই হোক এই বাসটাকে আমাদেরকে উদ্ধার করতে হবে। ওয়াও গাইজ দেখো এখন কিন্তু আমরা এই বাসটাকে উদ্ধার করব। ওয়াও আমরা ধরতে পারছি না বাসটাকে, কিছুতেই আমরা ধরতে পারছি না, কিন্তু যে করেই হোক এই বাসটাকে কিন্তু আমাদের উদ্ধার করতে হবে। ওয়াও গাইজ ওকে গাইজ বাসটা আমাদের হাতে চলে এসেছে। গাইজ দেখো আমরা কিন্তু বাসটাকে উদ্ধার করে নিয়ে এসেছি। এখন আমরা বাসটাকে একটু চালিয়ে দেখব। চলো আমরা বাসটাকে চালাই। ওয়াও দেখো কত সুন্দরভাবে বাসটা চলছে গাইজ। বাসটা কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার একটা বাস, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, খুব চমৎকার একটা বাস। গাইজ দেখো কত সুন্দরভাবে চলছে। ওয়াও চমৎকার। তো গাইজ এখন আমরা এই বাসটাকে কিন্তু রেখে দিব আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভেতর। দেখো বালতির মধ্যে আমরা কিন্তু বাসটাকে রেখে দিলাম। এখন আমরা যেটা করব, আমরা আরও অনেক গাড়ি খুঁজবো, দেখি কোথায় কোনো গাড়ি আছে কিনা। দেখতেই পাচ্ছ আমাদের আশেপাশে আপাতত কোনো গাড়ি নেই, কিন্তু আমরা মনে হয় যে আরও একটি গাড়ি খুঁজে পেয়েছি। গাইজ দেখো ওইখানে একটি লেবু গাছ রয়েছে। ওয়াও লেবু গাছের নিচে ওটা কি? দেখো আমরা লেবু গাছের নিচে কিছু একটা খুঁজে পেয়েছি। দেখো ওটা কি গাইজ? দেখো খুব সুন্দর একটা জেসিবি রয়েছে লেবু গাছের নিচে। ওয়াও গাইজ দেখো ওই লেবু গাছটার নিচে কিন্তু খুব বড় সাইজের একটি জেসিবি লুকিয়ে আছে। তো এখন আমরা এই জেসিবিটাকে উদ্ধার করব। ওয়াও গাইজ দেখো কতটা চমৎকার। গাইজ দেখো কতটা সুন্দর, কতটা চমৎকার এই জেসিবিটা। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর এই জেসিবিটা, বেশ চমৎকার সাইজের একটা জেসিবি। ওয়াও গাইজ দেখো কতটা সুন্দর, কতটা চমৎকার এই জেসিবিটা, বেশ সুন্দর বেশ চমৎকার। দেখো ওয়াও এটা বেশ এক্সপেন্সিভ একটা জেসিবি গাইজ। ওকে গাইজ আমরা চালিয়ে রেখি জেসিবিটাকে। দেখো জেসিবিটা কিন্তু চলছে। দেখো জেসিবিটা কত সুন্দরভাবে চলছে, খুব চমৎকার কিন্তু এই জেসিবিটা, খুব সুন্দর খুব চমৎকার। সো গাইজ এখন আমরা এই জেসিবিটাকে রেখে দিব আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভেতরে। ওয়াও গাইজ দেখো ইতিমধ্যে আমাদের বালতিতে কিন্তু অনেকগুলো গাড়ি হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমরা আরও গাড়ি খুঁজবো, দেখি আমরা আশেপাশে কোনো গাড়ি খুঁজে পাই কিনা। কোথাও কোনো গাড়ি নেই। গাইজ দেখো আমরা একটা গাড়ি খুঁজে পেয়েছি। ওয়াও বেশ চমৎকার গাইজ দেখো ওখানে একটি গাড়ি লুকিয়ে আছে। ওয়াও একটি হোয়াইট কালারের ফুড কোর্ট কার লুকিয়ে আছে ওইখানে। আমরা এখন এই গাড়িটাকে কিন্তু উদ্ধার করতে যাব। গাইজ দেখো ওকে গাইজ আমরা গাড়িটার সামনে চলে এসেছি। দেখো কত সুন্দর গাড়িটা এই লেবু গাছের মধ্যে কিন্তু আটকে আছে। দেখো এটা একটা লেবু গাছ, আর এই লেবু গাছের মধ্যে কিন্তু আটকে আছে এই গাড়িটা। দেখতেই পাচ্ছ এই গাড়ির মধ্যে কিন্তু বার্গার, স্যান্ডউইচ, পিৎজা অনেকগুলো খাবারের ছবি দেওয়া আছে। সো আমরা এখন এই গাড়িটাকে উদ্ধার করব। ওয়াও গাড়িটা কিছুতেই বের হচ্ছে না গাড়িটা। ওয়াও গাড়িটা পড়ে গেল। গাইজ দেখো গাড়িটা কিন্তু লেবু গাছের নিচে চলে এসেছে। এখন আমরা গাড়িটাকে উদ্ধার করে ফেলেছি। দেখো কতটা সুন্দর এই গাড়িটা। গাইজ দেখো আমরা কত সুন্দর সাদা কালারের একটি সুন্দর ফুড কোর্ট ফাস্ট ফুড কার খুঁজে পেলাম। দেখো খুবই সুন্দর, খুব চমৎকার। এখন আমরা এই গাড়িটাকে চালিয়ে দেখাবো তোমাদেরকে, তারপর কিন্তু এই গাড়িটাকে আমরা আমাদের বালতির মধ্যে রেখে দিব। ওয়াও গাইজ দেখো কত সুন্দরভাবে গাড়িটা চলছে, বেশ সুন্দর বেশ চমৎকারভাবে কিন্তু গাড়িটা চলছে। আর গাড়ির হুইলসের সাউন্ডগুলো কিন্তু অসাধারণ। গাইজ দেখো আমরা গাড়িটি চালাচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে গাড়িটা চলছে। ওকে গাইজ এখন আমরা এই গাড়িটাকে রেখে দিব আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভেতরে। তাহলে চলো গাড়িটাকে রেখে দেই। তো
তো গাইজ চলো গাড়িটাকে বালতির মধ্যে রেখে দিই। ওয়াও, দেখো আমাদের বালতির মধ্যে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো গাড়ি হয়ে গেছে। এখন আমরা আরও গাড়ি খুঁজবো, দেখি কোথায় গাড়ি আছে। ওয়াও গাইজ দেখো, কোথাও কোনো গাড়ি আমরা খুঁজে পাচ্ছি না। ওয়াও গাইজ দেখো, ওখানে আমরা একটি গাড়ি খুঁজে পেয়েছি। এটা কি অ্যাম্বুলেন্স নাকি পুলিশ কার? দেখো একটি গাছের লতার মধ্যে একটি সুন্দর পুলিশ কার কিন্তু লুকিয়ে আছে। এখন যে করেই হোক এই গাড়িটাকে আমাদেরকে কিন্তু উদ্ধার করতে হবে। তাহলে চলো আমরা গাড়িটাকে উদ্ধার করে নিয়ে আসি। ওয়াও গাইস দেখো, গাড়িটা আটকে আছে, কিছুতেই গাড়িটা বের হচ্ছে না। আমরা অনেক চেষ্টা করছি কিন্তু গাড়িটা বের হচ্ছে না। ওয়াও ওয়াও গাইস দেখো, গাড়িটা বের হচ্ছে, গাড়িটা অনেক কষ্ট করে আমরা বের করছি। ওয়াও চমৎকার গাইস, দেখো গাড়িটা কিন্তু অবশেষে বের হচ্ছে। গাইজ শেষ পর্যন্ত কিন্তু আমরা গাড়িটাকে উদ্ধার করতে পেরেছি। দেখো এখন আমরা গাড়িটা তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে গাড়িটা চলছে। গাড়িটা কিন্তু দেখতে বেশ সুন্দর, হলুদ রঙের একটি পুলিশ কার। দেখো আমরা গাড়িটা তোমাদেরকে কিন্তু চালিয়ে দেখাচ্ছি, বেশ সুন্দরভাবে গাড়িটা চলছে। ওয়াও, এর হুইলসগুলো দেখো গাইজ, দেখো গাড়িটা কত সুন্দরভাবে চলছে। অসাধারণ একটি পুলিশ কার কিন্তু আমরা খুঁজে পেয়েছি এখানে। খুব সুন্দর, খুব চমৎকার একটি গাড়ি। দেখো গাইজ দেখো, বেশ চমৎকার একটা গাড়ি কিন্তু আমরা খুঁজে পেয়েছিলাম। খুব চমৎকার এই গাড়িটা। সো এখন আমরা এই গাড়িটা রেখে দেবো আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভেতরে। গাইজ চলো আমরা গাড়িটাকে রেখে দেই। আমরা কিন্তু বালতির কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে আমাদের সেই বালতিটা রয়েছে। আমরা এখন এই বালতির মধ্যে কিন্তু রেখে দেবো আমাদের গাড়িটাকে। ওয়াও গাইজ দেখো কতগুলো গাড়ি হয়ে গেছে। এখন কিন্তু আমরা আরও গাড়ি খুঁজবো, দেখি আমরা কোথায় কোনো গাড়ি খুঁজে পাই কিনা। দেখো আশেপাশে কোনো গাড়ি নেই, বাট দেখো হচ্ছে গাইজ, দেখো আমরা কি খুঁজে পেয়েছি। গাইজ ওইখানে দেখো আমরা কি খুঁজে পেয়েছি। আমরা জুম করছি ক্যামেরাটাকে, দেখো ওখানে অনেক সুন্দর একটি গাড়ি রয়েছে। এটা একটা বিশাল সাইজের মার্সিডিজ বেঞ্জ। না গাইজ, এটা মেবি একটা BMW কার। ওয়াও গাইজ দেখো, ওই লেবু গাছের নিচে কত সুন্দর একটি গাড়ি লুকিয়ে আছে। ওয়াও বেশ চমৎকার গাইজ, দেখো এর লুকটা কতটা অসাধারণ। সো গাইজ আমরা এই গাড়িটাকে এখন উদ্ধার করব, তারপর নিয়ে যাব আমাদের বালতিতে। তার আগে তোমাদেরকে একটু চালিয়ে দেখাই। দেখো গাইজ দেখো গাড়িটা কতটা সুন্দর সাউন্ড করে। গাইজ তোমাদেরকে আমি গাড়িটা চালিয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, বেশ চমৎকার একটা গাড়ি কিন্তু এটা। গাইজ দেখো হুইলগুলো কত সুন্দরভাবে ঘোরে, জাস্ট হুইলগুলো দেখো গাইজ, খুব সুন্দর, খুব চমৎকার একটা গাড়ি কিন্তু আমরা খুঁজে পেলাম এখানে। চমৎকার একটা গাড়ি। গাইজ দেখো কত সুন্দরভাবে গাড়িটা চলছে। ওয়াও চমৎকার, অসাধারণ। তো গাইজ এখন আমরা এই গাড়িটাকে কিন্তু রেখে দেবো আমাদের সেই বালতির ভেতর। আমরা বালতির কাছাকাছি এগিয়ে যাচ্ছি। সো ওইখানে রয়েছে আমাদের বালতিটা, দেখতে পাচ্ছ গাইজ, ওইখানে আমাদের বালতিটা রয়েছে। এখন আমরা বালতির মধ্যে এই গাড়িটাকে রেখে দিব। ওয়াও গাইজ দেখো, বালতিটা কিন্তু ইতিমধ্যে ভরে গেছে। এখন আমরা আরও গাড়ি খুঁজবো, দেখি কোথাও কোনো গাড়ি খুঁজে পাই কি না। গাইজ দেখো ওখানে কি রয়েছে। ওয়াও গাইজ, ওটা কি চেয়ারের মধ্যে? ওটা কি গাইজ চেয়ারের মধ্যে ওটা কি লুকিয়ে আছে দেখো। ও মাই গড গাইজ, দেখো কত সুন্দর একটি গাড়ি লুকিয়ে আছে চেয়ারের মধ্যে। এখন এই গাড়িটাকে কিন্তু আমরা বের করবো এখান থেকে। গাইজ দেখো কত সুন্দর একটা গাড়ি। ওয়াও, অনেক সুন্দর একটি ব্লু কালার স্পোর্টস কার আমরা খুঁজে পেলাম এখানে। গাইজ দেখো কতটা সুন্দর। গাইজ দেখো আমরা সুন্দর একটি স্পোর্টস কার খুঁজে পেয়েছি। এখন আমরা এই স্পোর্টস কারটাকে চালাচ্ছি। গাইজ দেখো স্পোর্টস কারটা কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। অনেক সুন্দর, অসাধারণ একটি স্পোর্টস কার কিন্তু আমরা খুঁজে পেয়েছি। গাইজ দেখো বেশ বড় সাইজের, অনেক সুন্দর, এর হুইলসগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ঘোরে। ওয়াও চমৎকার, অসাধারণ সুন্দর একটা গাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তো দেখলে তোমরা কত সুন্দরভাবে গাড়িটা চলে, দেখো অনেক সুন্দর, এর স্প্রিংয়ের সাউন্ডটা জাস্ট অসাধারণ। দেখো আমি আবারও করে দেখাচ্ছি, অসাধারণ। তো এখন আমরা এই গাড়িটাকে রেখে দিব বরাবরের মতো আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভিতর। তো দেখতেই পাচ্ছ ওখানে আমাদের বালতি রয়েছে। ওয়াও, এই দেখো আমাদের বালতি। তো আমাদের বালতি কিন্তু ইতিমধ্যে ভরে গেছে। বালতিতে কোনো গাড়ি রাখার মতো কিন্তু বিন্দু পরিমাণ জায়গা নেই, তবু আমি চেষ্টা করছি গাড়িগুলো রাখার জন্য। ওকে,
তো গাইজ ওইখানে আমরা আরও একটি গাড়ি খুঁজে পেয়েছি। দেখো কত সুন্দরভাবে একটি গাড়ি লুকিয়ে আছে ওইখানে। একটি কাঁঠাল গাছের নিচে খুঁজে পেয়েছি আমরা একটি সুন্দর পুলিশ কারকে। দেখো কত সুন্দরভাবে এই গাড়িটি এখানে রয়েছে, বেশ সুন্দর, বেশ চমৎকার। ওয়াও গাইজ দেখো, ওয়াও অসাধারণ একটি গাড়ি কিন্তু আমরা এখানে খুঁজে পেলাম। এখন চলো এই গাড়িটিকে একটু চালিয়ে দেখাই। গাইজ দেখো কত সুন্দরভাবে গাড়িটা এগিয়ে যাচ্ছে, খুব সুন্দর, খুব চমৎকার একটি পুলিশ বাস। ওয়াও গাইজ দেখো এর হুইলসগুলো কত সুন্দর, কতটা চমৎকার এর হুইলসগুলো। বেশ সুন্দর একটা গাড়ি কিন্তু আমরা খুঁজে পেয়েছি এখন। ওয়াও গাইজ দেখো কত সুন্দরভাবে গাড়িটা এগিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটি পুলিশ বাস। ওয়াও বেশ চমৎকার, চমৎকার একটা পুলিশ বাস গাইজ। ওয়াও চমৎকার। গাইজ তোমরা জানো ইতিমধ্যে আমাদের বালতিটা প্রায় ফুল হয়ে গেছে। ওয়াও দেখো গাইজ একদম বালতিটা কিন্তু গাড়িতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, আমরা আরও একটা বালতি নিব। দেখো আমাদের কাছে কিন্তু আর একটা বালতি চলে এসেছে। এখন আমরা এই ছাদের মধ্যে যদি আরও কোনো গাড়ি পাই তাহলে এই বালতিটার মধ্যে রাখবো। তো চলো আমরা এখন গাড়ি খুঁজতে বের হয়ে পড়ি। গাইজ দেখো ওখানে কিছু একটা আছে গাইজ, ওই আম গাছের মধ্যে কিছু একটা ঝুলছে আমরা দেখতে পাচ্ছি। ওয়াও গাইজ এখন আমরা ওই আম গাছটার কাছাকাছি যাচ্ছি, ওখানে কিছু একটা লুকিয়ে আছে গাইজ। গাইজ ওখানে কিছু একটা লুকিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি, কিছু একটা লুকিয়ে আছে, বাট এটা কি? আমরা একটি গাড়ির হুইলস দেখতে পাচ্ছি গাইজ। দেখো আমরা জুম করলাম, ওয়াও আমরা একটি গাড়ির 4টি চাকা দেখতে পাচ্ছি এখানে। মেবি এখানে কিছু লুকিয়ে আছে গাইজ, আমরা বের করার চেষ্টা করছি। ওয়াও গাইজ এখানে কি লুকিয়ে আছে? ওয়াও গাইজ আমরা চেষ্টা করছি এখান থেকে বের করার জন্য। ওয়াও গাইজ দেখো আম গাছের মধ্য থেকে আমরা কি খুঁজে পেয়েছি। ও ওয়াও চমৎকার, চমৎকার একটা ট্রাক কিন্তু আমরা খুঁজে পেয়েছি আম গাছের মধ্য থেকে। দেখো কত সুন্দর একটা ট্রাক রয়েছে, হলুদ কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, রেড কালার। ওয়াও নিচে আবার হোয়াইট কালারও রয়েছে। দেখো কতটা সুন্দর, কতটা চমৎকার। এটা বেশ সুন্দর একটি লোডার ট্রাক, বিশাল সাইজের কার্গো ট্রাক। দেখো দেখো আমরা এটাকে চালিয়ে দেখাচ্ছি, বেশ সুন্দরভাবে চলে এটা। ওয়াও এর যে সাউন্ড গাইজ, এর সাউন্ডটাই কিন্তু অসাধারণ এবং খুবই লাউডি একটা সাউন্ড হয় এটার মধ্যে। বেশ সুন্দর, বেশ চমৎকার। চলো আর একটু চালাই এই গাড়িটাকে। গাইজ দেখো কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে গাড়িটা। ওয়াও চমৎকার, চমৎকার একটা গাড়ি গাইজ, চমৎকার। গাইজ দেখো কত সুন্দরভাবে গাড়িটা এগিয়ে যাচ্ছে, বেশ সুন্দর, বেশ চমৎকার একটা ট্রাক কিন্তু আমরা এখানে খুঁজে পেয়েছি। ওয়াও চমৎকার, সুন্দর, চমৎকার। এখন আমরা এই ট্রাকটাকে কিন্তু রেখে দিব আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভিতরে। দেখতে পাচ্ছ বেশ সুন্দর একটা ট্রাক। ওকে গাইজ তোমরা আগেই জানো যে আমাদের আগের বালতিটা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে গাড়িতে, সেই জন্য আমি কিন্তু আমার এই গাড়িটাকে রেখে দিব নতুন এই বালতিটার ভিতর। ওকে এখন আমরা বের হয়ে পড়বো আরও গাড়ির খোঁজে। গাইজ দেখি কোনো গাড়ি ওখানে খুঁজে পাই কিনা। গাইজ ওখানে দেখো কতগুলো গাড়ি রয়েছে গাইজ। দেখো ওখানে অনেকগুলো গাড়ি রয়েছে, অনেকগুলো গাড়ি রয়েছে ওখানে। দেখো অনেক সুন্দর। সো দেখো আমি জুম করছি ক্যামেরাটাকে। দেখো ওইখানে কিন্তু ওই রডের মাঝখানে রয়েছে একটি মনস্টার ট্রাক, আর এ পাশে রয়েছে একটি ছোট ট্রাক। আর এর নিচে যদি আমরা যাই, দেখো উপরে কিছু নেই, বাট নিচে মনে হয় কিছু আছে। নিচেও আমরা বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, আমরা একটু জুম করি। দেখো ওয়াও গাইজ এখানে দেখো একটি লাল রঙের স্পোর্টস কার রয়েছে, আর ওই পাশে মনে হয় আরও একটি গাড়ি রয়েছে। তো চলো আমরা আগে উপরের গাড়িগুলোকে নামিয়ে ফেলি, আমরা এগিয়ে যাচ্ছি। ওয়াও গাইজ দেখো এখানে কি রয়েছে। ওয়াও কিভাবে একটা গাড়ি এখানে ঝুলে আছে গাইজ, দেখলেই জাস্ট অবাক হয়ে যাবে। সো গাইজ এই ট্রাকটাকে এখন আমরা উদ্ধার করব। গাইজ দেখো কতটা শক্তভাবে এই ট্রাকটা আটকে আছে গাড়ির এই তারের মধ্যে। গাইজ আমরা কিছুতেই গাড়িটাকে কিন্তু বের করতে পারছি না, আমরা অনেক চেষ্টা করছি, বাট ও মাই গড গাইজ দেখো অবশেষে কিন্তু আমরা গাড়িটাকে উদ্ধার করতে পেরেছি। ওয়াও খুব সুন্দর চমৎকার একটা ট্রাক কিন্তু আমরা খুঁজে পেলাম। এখন চলো এই ট্রাকটাকে চালিয়ে দেখাই। গাইজ দেখো এখন আমরা এই ট্রাকটাকে কিন্তু চালিয়ে দেখাবো তোমাদের। ওয়াও গাইজ দেখো কত সুন্দরভাবে ট্রাকটি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। বেশ সুন্দর, বেশ চমৎকার একটি ট্রাক গাইজ, বেশ সুন্দর, বেশ চমৎকার একটি ট্রাক। গাইজ দেখো কত সুন্দরভাবে ট্রাকটা এগিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটি কার্গো লোডার ট্রাক আমরা দেখতে পাচ্ছি এখন। বেশ চমৎকারভাবে কিন্তু ট্রাকটা এগিয়ে যাচ্ছে। গাইজ দেখো বেশ চমৎকারভাবে কিন্তু আমাদের ট্রাকটা এগিয়ে যাচ্ছে, বেশ সুন্দর, বেশ চমৎকার।
সো গাইজ দেখো ট্রাকটি আমরা কিন্তু তোমাদেরকে চালিয়ে দেখালাম মাত্র। সো এই ট্রাকটাকে আমরা অনেকক্ষণ চালিয়েছি যেহেতু, তো এখন আমরা কিন্তু এই ট্রাকটাকে রেখে দিব আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভিতরে। দেখো ওকে, আমরা বালতির মধ্যে রেখে দিলাম ট্রাকটাকে। এখন আমরা আরও গাড়ি খুঁজবো, দেখি নতুন কোনো গাড়ি আমরা খুঁজে পাই কিনা। ওয়াও গাইজ দেখো ওখানে গাড়ি রয়েছে, আমরা ওই গাড়িগুলোকে খুঁজে আনতে যাচ্ছি। ওয়াও গাইজ দেখো কি পেয়েছি আমরা এখানে। গাইজ এখানে রয়েছে অনেক সুন্দর একটি মনস্টার ট্রাক, তোমরা দেখতেই পাচ্ছ। বেশ সুন্দর, বেশ চমৎকার একটি মনস্টার ট্রাক কিন্তু আমরা খুঁজে পেয়েছি গাইজ। বেশ সুন্দর, বেশ চমৎকার একটি মনস্টার ট্রাক আমরা খুঁজে পেলাম। দেখো কত সুন্দর একটি মনস্টার ট্রাক আমরা খুঁজে পেয়েছি, বেশ বড় সাইজের একটি মনস্টার ট্রাক। গাইজ দেখো মনস্টার ট্রাকটা এখন আমরা চালাচ্ছি, কত সুন্দরভাবে মনস্টার ট্রাকটা এগিয়ে যাচ্ছে। গাইজ দেখো অনেক সুন্দর একটি মনস্টার ট্রাক, বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। ওকে গাইজ দেখো কত সুন্দরভাবে আমাদের মনস্টার ট্রাকটা এগিয়ে যাচ্ছে, আর এর সাউন্ডটা জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছ। গাইজ দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই মনস্টার ট্রাক, কত সুন্দর, কত চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে আমাদের ট্রাকটা। সো ওকে গাইজ, আমরা এখন এই ট্রাকটাকে রেখে দিব আমাদের সেই বালতির ভেতরে। সো ওকে চলো আমরা বালতির মধ্যে গাড়িটাকে রেখে দিই। ওয়াও গাইজ দেখো আমরা রেখে দিলাম আমাদের মনস্টার ট্রাকটাকে আমাদের সেই বালতির মধ্যে। এখন চলো আমরা আরও নতুন গাড়ি খুঁজবো, দেখি আমরা কোনো গাড়ি খুঁজে পাই কিনা। ওকে গাইজ দেখো এখানে দুটি গাড়ি লুকিয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি গাড়ি লুকিয়ে রয়েছে। ওয়াও গাইজ কি লুকিয়ে রয়েছে এটা গাইজ দেখো। গাইজ এই লতা পাতার মধ্যে একটা গাড়ি লুকিয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওয়াও দেখো এখানে একটি গাড়ি লুকিয়ে আছে, বেশ সুন্দর, বেশ চমৎকার। ওকে আমরা গাড়িটাকে বের করছি গাইজ দেখো। ওয়াও কত সুন্দর একটা গাড়ি গাইজ, অসাধারণ একটা স্পোর্টস কার আমরা কিন্তু খুঁজে পেলাম এখানে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এখন এই গাড়িটাকে আমরা তোমাদেরকে চালিয়ে দেখাই। গাইজ দেখো কত সুন্দরভাবে আমাদের গাড়িটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে, বেশ সুন্দর, বেশ চমৎকার একটা গাড়ি কিন্তু দেখতে পাচ্ছ এখানে রয়েছে। ওয়াও গাইজ দেখো গাড়িটা অনেক সুন্দর। গাইজ দেখো আমি কিন্তু সেই স্পোর্টস কারটিকে চালাচ্ছি, কতটা সুন্দরভাবে স্পোর্টস কারটি চলছে। গাইজ দেখো আমাদের গাড়িটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে, বেশ সুন্দর, বেশ চমৎকার একটা গাড়ি, বেশ সুন্দর চমৎকার একটা স্পোর্টস কার কিন্তু দেখতে পাচ্ছি এখানে রয়েছে। ওয়াও চমৎকার গাইজ, চমৎকার একটা স্পোর্টস কার রয়েছে এখানে, দেখো কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। গাইজ দেখো আমরা গাড়িটাকে আমাদের বালতির মধ্যে রেখে দিচ্ছি, এখন আমরা আরও গাড়ি খুঁজবো। সো দেখি কোথাও কোনো গাড়ি খুঁজে পাই কিনা। গাইজ দেখো ওখানে কি লুকিয়ে রয়েছে। ওয়াও গাইজ দেখো ওখানে কি লুকিয়ে রয়েছে, আমরা ওখানে খুঁজে পেয়েছি একটি নতুন গাড়ি। ওয়াও গাইজ দেখো আম গাছের মধ্যে কি ঝুলছে, আম গাছের মধ্যে একটি ট্রাক ঝুলছে গাইজ, একটি কার্গো ট্রাক, একটি গার্বেজ ট্রাক ঝুলছে আম গাছের ভিতরে। এখন এই আম গাছের মধ্যে থেকে কিন্তু আমাদের এই গার্বেজ ট্রাকটাকে উদ্ধার করতে হবে। ওকে শুরুতেই দেখি গার্বেজ ট্রাকের ওপর কি ছিল, এটা একটা চামচ ছিল, মেবি বালু তোলার চামচ, এটাকে আমরা রেখে দিই। এরপর আমরা উদ্ধার করব আমাদের সেই গার্বেজ ট্রাকটাকে। ওয়াও গাইজ দেখো গার্বেজ ট্রাকটাকে আমরা কিন্তু উদ্ধার করে ফেলেছি। গাইজ দেখো গার্বেজ ট্রাকটার মধ্যে কি রয়েছে, গাইজ দেখো কতটা চমৎকার। গার্বেজ ট্রাকটার মধ্যে কিন্তু আরও একটা ছোট্ট টয় লুকিয়েছিল, এটি একটা ছোট্ট টয় হেলিকপ্টার, সরি এটা কোনো হেলিকপ্টার না, এটা একটা ছোট্ট টয় এয়ারপ্লেন। আমরা প্রথমে এয়ারপ্লেনটাকে একটু চালিয়ে দেখাবো তোমাদেরকে। সো ওকে খুবই সুন্দর, খুব চমৎকার। ওয়াও ভো, ওকে ভো ভো করে কিন্তু এই টয় এয়ারপ্লেনটা আকাশে উঠবে এখন। সো ওকে ভো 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 ভো। ওকে গাইজ খুব চমৎকার একটি টয়েস গাইজ, খুব চমৎকার একটি খেলনা আমরা খুঁজে পেলাম। সো গাইজ এখন চলো আমরা এই ট্রাকটাকে চালিয়ে দেখাই তোমাদেরকে। ওকে গাইজ দেখো ট্রাকটা কিন্তু বেশ বড় সাইজের একটা ট্রাক, দেখতে পাচ্ছ এর হুইলসগুলো কিন্তু বেশ বড়, বেশ মোটা সোটা টাইপের একটা হুইলসগুলো রয়েছে এখানে। ওয়াও গাইজ দেখো কত চমৎকার, গাইজ দেখো কতটা চমৎকারভাবে এই ট্রাকটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ওয়াও সো গাইজ এখন আমরা এই ট্রাকটাকে রেখে দিব আমাদের কাঙ্ক্ষিত সেই বালতির ভেতরে। ওকে গাইজ আমরা বালতির মধ্যে রেখে দিলাম আমাদের সেই কার্গো ট্রাকটাকে।
গাইজ দেখো ওখানে আমরা আরও একটি গাড়ি খুঁজে পেয়েছি, আরও একটি সুন্দর টয় খুঁজে পেয়েছি। ওয়াও চমৎকার গাইজ, দেখো চমৎকার একটা গাড়ি কিন্তু আমরা এখানে খুঁজে পেলাম গাইজ। এই লতা পাতার মধ্যে কিন্তু লুকিয়ে ছিল এই গাড়িটা, দেখতেই পাচ্ছ। বেশ সুন্দর বেশ চমৎকার একটা গাড়ি আমরা খুঁজে পেয়েছি। ওয়াও, যে করেই হোক এই গাড়িটাকে এখন আমাদেরকে উদ্ধার করতে হবে। ওয়াও গাইজ, গাড়িটা আটকে যাচ্ছে বারবার, তবুও আমরা কিন্তু গাইজ শেষ পর্যন্ত গাড়িটাকে উদ্ধার করতে পেরেছি। বেশ সুন্দর বেশ চমৎকার একটা স্পোর্টস লুকের একটা গাড়ি গাইজ, দেখো কতটা সুন্দর কতটা চমৎকার এই গাড়িটা। আর এর হুইলসগুলো দেখো, বেশ বড় সাইজের হুইলস রয়েছে এখানে। ওকে গাইজ, বেশ চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সো গাইজ দেখো আমরা এই স্পোর্টস কারটাকে চালাচ্ছি, দেখো কত সুন্দরভাবে স্পোর্টস কারটা চলছে। এর চাকাগুলো অসাধারণ অসাধারণ। সো দেখো আমরা গাড়িটাকে চালাচ্ছি সুন্দর করে এখন এই গাড়িটাকে কিন্তু চালাতে হবে। ওয়াও চমৎকার চমৎকার একটি গাড়ি গাইজ, দেখো কতটা সুন্দর। গাইজ দেখো কত সুন্দরভাবে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্পোর্টস রেসিং কারটা। দেখো কত সুন্দর চমৎকারভাবে স্পোর্টস কারটা এগিয়ে আসছে সামনের দিকে, বেশ সুন্দর বেশ চমৎকারভাবে এগিয়ে আসছে সামনের দিকে গাইজ। ও ওয়াও চমৎকার গাইজ, চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে গাইজ। ওয়াও চমৎকার চমৎকার গাইজ, খুবই সুন্দর খুব চমৎকার গাইজ। দেখো গাড়িটা আমরা কিন্তু তোমাদেরকে চালিয়ে দেখালাম, বেশ সুন্দর একটা গাড়ি, বেশ সুন্দর লাল রঙের একটি স্পোর্টস কার তোমাদেরকে আমি চালিয়ে দেখালাম। তো এখন আমি এই গাড়িটাকে রেখে দেবো আমার সেই বালতির ভিতরে। দেখো গাইজ ইতিমধ্যে আমার এই বালতিটাও কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, দেখো একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে খেলনা দিয়ে এই গাড়িটাও। তো দেখো আমরা এখন আরও গাড়ি খুঁজবো, দেখি আমার ছাদের ওপর আর কোনো গাড়ি রয়েছে কিনা। গাইজ দেখো ওখানে আমরা একটি খুব ছোট্ট সুন্দর গাড়ি খুঁজে পেয়েছি নীল রঙের। তো এখন আমরা ওই গাড়িটাকে উদ্ধার করে নিয়ে আসবো আমাদের কাছে। গাইজ দেখো কত সুন্দর একটা গাড়ি আমরা খুঁজে পেয়েছি এখানে। ওয়াও গাইজ দেখো বেশ সুন্দর বেশ চমৎকার একটা গাড়ি কিন্তু আমরা খুঁজে পেলাম। ওয়াও খুব কিউট একটা গাড়ি আমরা এখন খুঁজে পেয়েছি। ওয়াও, এখন গাইজ আমরা এই গাড়িটাকে কিন্তু চালাবো আমাদের ওয়ালের উপর দিয়ে। আমরা এখন এই গাড়িটাকে চালিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো গাড়িটা কিন্তু বেশ সুন্দর। ওয়াও খুবই কিউট একটা কার। ওয়াও বেশ চমৎকার একটা গাড়ি। চলো এই গাড়িটাকে এখন আমরা চালাই। দেখো গাইজ কত সুন্দরভাবে গাড়িটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। দেখো কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে গাড়িটা। ওয়াও চমৎকার। তো গাইজ গাড়িটাকে কিন্তু তোমাদেরকে আমি চালিয়ে দেখিয়েছি। তো এখন আমি এই গাড়িটাকে রেখে দিব আমার সেই বালতির ভিতরে। গাইজ এখন আমরা গাড়িটাকে বালতির মধ্যে রেখে দিচ্ছি। দেখো আমার বালতি কিন্তু ইতিমধ্যে টয় দিয়ে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। ওয়াও, তো চলো এখন আমরা আরও গাড়ি খুঁজবো, দেখি কোনো গাড়ি খুঁজে পাই কিনা। গাইজ দেখো এটা কি, গাইজ দেখো ওয়ালের ওপর আম পাতার নিচে কিন্তু একটি গাড়ি লুকিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। ওয়াও এটা কি গাড়ি গাইজ? খুব সম্ভবত এটা খুব সুন্দর একটা গাড়ি হবে। ফার্স্ট আমরা এই গাড়িটাকে বের করি, টেনে আনি। ওয়াও গাইজ দেখো কি বের হয়েছে আম পাতার নিচ থেকে। ওয়াও দেখো গাইজ কত সুন্দর চমৎকার একটি গাড়ি আমরা খুঁজে পেলাম আম পাতার নিচ থেকে। সো এখন আমরা এই গাড়িটাকে একটু চালাবো, চালিয়ে দেখাবো তোমাদেরকে। ওয়াও গাইজ দেখো চমৎকার চমৎকার একটি গাড়ি। গাইজ দেখো গাড়িটা কত সুন্দরভাবে এগিয়ে আসছে সামনের দিকে। গাইজ দেখো এর লুকটা কতটা সুন্দর কতটা বিউটিফুল একটা গাড়ি, খুব চমৎকার একটা গাড়ি কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন, খুব চমৎকার। ওয়াও গাইজ দেখো একদম সুন্দর একটা গাড়ি। দেখো এটা অনেক সুন্দর একটা গাড়ি গাইজ, অনেক সুন্দর একটা গাড়ি, খুব চমৎকার একটা গাড়ি তোমাদেরকে আমি দেখালাম এই মুহূর্তে। তো এই গাড়িটাকে কিন্তু আমরা তোমাদেরকে চালিয়ে দেখিয়েছি। সো এখন এই গাড়িটাকে কিন্তু রেখে দিব আমি সেই বালতির মধ্যে। দেখো আমাদের দুটি বালতি কিন্তু খেলনা দিয়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, দুটি বালতি খেলনা দিয়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সো দেখো ওকে গাইস, এখন আমি রেখে দিলাম এই টয়টাকে আমাদের বালতির ভিতর।